হঠাৎ দেখি দূরের কোনো এক ছাদে কোনো এক ছেলে আমার মতনই ভিজতে ভালোবাসে। আমার চোখের দিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে। আমি থেমে গেলাম, থমকে গেলাম। কিসের জন্যে আমি জানি না। মনে হলো এই বৃষ্টিটা শুধু আমার জন্যে। লোকাল ট্রেন আমার কাছে নতুন নয়। প্রতিদিন কিছু মুখ সে একই পথের পথিক এবং ক্রমে তারা পুরনো হয়ে ওঠে। বাড়ি ফেরতারে ট্রেনে বা বাসে বসে আমি যখন প্রেমিক যুগল দেখি, কিংবা আমার বন্ধু বান্ধবরা প্রেমিক প্রেমিকারা যখন তাদের চুমু খাওয়ার ছবি স্ট্যাটাসে দেয়, তখন হিংসে হয় আমার। আমিও চাই আমারও একজন হোক, যার বুকে মাথা রেখে আমার সমস্ত গোপন কথা আমি বিলিয়ে দিতে পারি সকালের সূর্যের মতন। আমার বাড়ি কোনো এক ছোট মফস্বলে। কলকাতায় এসেছিলাম নিজের স্বপ্ন পূরণ করতে। লেখালেখি ছাড়া আমি এক রাত্রিও ঘুমোতে পারি না। প্রতি মুহূর্তে আমি ভালোবেসে ফেলি কিছু না কিছু। সত্যি বলতে আমি ভালোবেসে ফেলেছি এ শহরের ভিড়, সারাদিনের কর্মব্যস্ততা, লোকাল ট্রেনের কামরার আনাগোনা, চিৎকার, ফেরিওয়ালার জিনিস বিক্রির নিত্য নতুন কায়দা। ভালোবেসে ফেলেছি বসার জায়গা কিংবা দরজার সামনে দাঁড়ানো নিয়ে বেমক্কা ঝগড়া, কিংবা চাকরিজীবী মহিলাদের স্বাধীনের অভিজ্ঞতার গল্প, তাদের সংসারের গল্প, পাওয়া না পাওয়ার গল্প শুনি রোজ। কিন্তু প্রেমের হদিশটা আমি এখনও পাইনি। আজকের দিনটা আমার জন্য একটু আলাদা। বসন্ত আর ঝিরঝিরে বৃষ্টিতে আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। ছুটে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে ভিজতে শুরু করি। তখন আমার শরীর জুড়ে যেন জুঁই ফুল, চোখে কাজল, হাতে চুড়ি, গায়ে হলদে চুড়িদার। তখন ভেজা চুলে নিজেকে স্বর্গীয় রাজকন্যা মনে হচ্ছিল। হঠাৎ দেখি দূরের কোনো এক ছাদে কোনো এক ছেলে আমার মতনই ভিজতে ভালোবাসে। আমার চোখের দিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে। আমি থেমে গেলাম, থমকে গেলাম। কিসের জন্যে আমি জানি না। মনে হলো এই বৃষ্টিটা শুধু আমার জন্যে। কিছু পাওয়া না পাওয়ার গল্প নিয়ে এলো এই বৃষ্টি। প্রেমটা কেমন হয়, বা হলেও তার সংজ্ঞাটাই বা কেমন, এসব কিছুই জানা নেই আমার। এদিকে বুঝতে পারছি কিছু একটা হয়েছে আমার। কোনো কিছুতেই মন বসছে না, ভাল লাগছে না কোনো কিছুই। বাবুকে কেমন একটা ব্যথা অনুভব করছি, আর বারবার সেই চোখের সামনে আনাগোনা করছে সেই অপলক দৃষ্টি, আবছা সেই ঘোলাটে মুখ। প্রেমে পড়েছি কিনা জানি না। এই বৃষ্টি শহরের বুকে কতটা প্রেমের গল্প লিখতে পারে জানি না। শুধু আমি চাই আরেকবার নিজেকে ভিজিয়ে নিতে। আরেকবার বৃষ্টি হোক, আরেকবার সেই চোখ চেয়ে থাকুক আমার চোখের দিকে, সেই অপলক দৃষ্টি, আবছা সেই ঘোলাটে মুখ।